এটা হলো ওয়াশিং মেশিন দিতে পারবেন अवेलेबल আছে। এটা হলো টিটিপি 60 টপাল ডোর অটো ফুল অটো। এটা আপনার 6 কেজি। এটা বল ধোয়া প্লাস শুকানো একটার ভিতরে কমপ্লিট শুকিয়ে যাবে কিভাবে? একদম ধোয়ার পর একদম শুকায় আসবে। শুকনো কিভাবে? এটার ভিতরে আপনি সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ ড্রায়ার আচ্ছা শুকানো অপশন আছে। এটা আপনি ওয়াশ করার পরে অটোমেটিক কাপড়টা শুকায় যায়। কেমন দাম ভাই এগুলো? এটা প্রাইস 23900 টাকা। 23900 টাকা। আচ্ছা ডিপ ফ্রিজে কেমন কালেকশন রয়েছে আপনাদের কাছে? ডিপ ফ্রিজে আমাদের মোটামুটি সবগুলো মডেলের ফ্রিজই আছে। যেমন এটা দেখতে পাচ্ছেন 2T5 ওয়ালটনের 205 লিটারের একটা ডিপ, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার সেট করা, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এই ফ্রিজটার মূল্য বর্তমান 35000 টাকা। 35000 টাকা থেকে ছাড় হবে কয় পার্সেন্ট? 35%। 35000 টাকা থেকে কাস্টমারের জন্য, আপনার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট এটাতে। আচ্ছা এটাতে কেমন হবে? এটা মডেল কত? এটা মডেল নম্বরটা হলো A4E 146 লিটারের 0502 তাই না? হ্যাঁ মডেল নম্বরটা মূলত এটাই ধরা হয় A4E। আচ্ছা এটা হলো আপনার 146 লিটারের একটা ডিপ ফ্রিজ মার্সেল ব্র্যান্ডের। এটা বর্তমান মূল্য হলো 30000 টাকা। এই মূল্য থেকে 20% ডিসকাউন্ট। 20% এর প্রায় মিনিমাম 20% এ আপনার 6000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা তার পাশেরটা এটা হলো আপনার BOE মডেল নাম্বার। এটা হলো 205 লিটার। এটা মার্সেল ব্র্যান্ডের। এটার সাথে আপনি ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাডজাস্ট করা আছে। এক্সটার্নাল ভোল্টেজ স্টেবিলাইজার নেওয়ার প্রয়োজন নেই। কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি আছে এবং 100% কভার কন্ডেন্সার ব্যবহার করা তো আছে অবশ্যই। এবং এটা মূল্য 35000 টাকা। কাস্টমারের জন্য এটা তো 20% ডিসকাউন্ট আমরা নিচ্ছি মাত্র 7000 টাকা ডিসকাউন্টে 28000 টাকা। প্রত্যেকটা 3D সুন্দর করে দেওয়া আছে তাহলে আপনার কাজটা সুন্দর। এবং প্রত্যেকটা কি রকম হবে? প্রত্যেকটাই আপনার গ্লাস ডোর এবং প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট আছে। প্রত্যেকটা প্রিন্টই দেখতে খুবই সুন্দর। এখন একজনের কাছে একটা প্রিন্ট ভালো লাগে। এটাও আপনার 146 লিটারের একটা ডিপ মার্সেল ব্র্যান্ডের। এটা সেম প্রাইস 30000 টাকা। তারপর আছে এটা হলো ওয়ালটনের 2T5 এর ভিতরে একটা মডেল। এটা হলো কালারটা হলো অনেকটা কমলা কালারের মতন। যারা একটু প্রিন্ট ছাড়া পছন্দ করে এক কালার তাদের জন্য এটা বর্তমান মার্কেট প্রাইস ছিল 34000 টাকা। এটা বর্তমান প্রাইস 34000 টাকা। এটা থেকে 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট হবে প্রত্যেকটাতে রয়েছে। ভাই একটা মিনি ফ্রিজ অনেকে চেয়েছিল, বা মিনি ফ্রিজ সম্পর্কে বলতে যারা বেডরুম ফ্রিজ বা ফার্নিচার ফ্রিজ অনেকে বলে থাকে কি যে এটা হলো ওয়ালটনের 1x1। এটা মডেল নাম্বার 1x1। এটা হলো 101 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা এটা আপনার এই অংশটা হলো নরমাল এবং এই অংশটা আপনি ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা এটা মূলত বাসায় বেডরুমে পার্সোনাল ভাবে ব্যবহার করার জন্য বা অফিসে পার্সোনাল ব্যবহার করার জন্য বা ফার্মেসিতে বেশি ব্যবহার হয়। ফার্মেসিতে বেশি মার্কেট প্রাইস ছিল 18000 টাকা। এটা থেকে এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট। এটা নতুন একটা ফ্রিজ, এটা ছোট মিনি ফ্রিজ। এটা মডেল কত ভাইয়া? এটা হলো J80। এটা হলো 50 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা এটা বর্তমান মার্কেট প্রাইস মাত্র 15000 টাকা। 15000 টাকা মাত্র 15000 টাকা বর্তমান মার্কেট প্রাইস। আচ্ছা দেখেন আমরা কিন্তু ফ্রিজের ভিডিও কিন্তু দেখিয়েছি, এই ধরনের ফ্রিজ 10 মডেল ফ্রিজ ভিডিও দেখিয়েছি, বড় একটা ভিডিও ছিল দেখে নেবেন। যারা আমরা কিছু আজকে মিনি ফ্রিজ এবং কিছু ডিপ ফ্রিজ দেখানোর চেষ্টা করছি, ভিডিও দিয়েছি। এটা কি টিভি দেখার জন্য দেখছেন নাকি ভাই? ইনকা ভিডিওতে এই টিভিটা আসে নাই কারণ এটা নতুন আসছে। এটা হলো 55 ইঞ্চি স্যামসাং এর ডাবল গ্লাসের মেটাল বডি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা স্মার্ট অ্যান্ড্রয়েড এটা কিন্তু সিঙ্গেল গ্লাস না, এটা কিন্তু মেটাল বডি ও প্লাস ডাবল গ্লাস এবং গ্লাস পিছনের সাইডটা ক্যালকুলেট এটা কিন্তু মেটাল বডি প্লাস্টিক না। ও আচ্ছা আচ্ছা। এটা বর্তমান প্রাইস হলো 1,05,000 টাকা। 1,05,000 টাকা। 1,05,000 কি বলে আপনার ভাই? কয় ইঞ্চি ভাই? এটা 55 ইঞ্চি। যারা ঘরেতে সাজাতে চান, টিভি দেখতে চান, বড় একটা প্রজেক্টরের মতো ভাই, 1,05,000 টাকা। দেখেন অনেক সুন্দর ভাই। আমরা ফ্রিজ দেখার জন্য আসছিলাম ভাই। ফ্রিজ কোনটা দেখাবে? নতুন যে ফ্রিজটা আসছে আর কি 2A3। আচ্ছা এটা কি নতুন আসছে? হ্যাঁ এটা নতুন আসছে। কেমন হবে দাম এটা ভাই? এটা মোটামুটি মার্কেট 35000 টাকা। 35000 টাকা 2A3। দেখেন অনেক সুন্দর কিন্তু রয়েছে। এটা তো 20%, এটা তো 20% ছাড় রয়েছে। তার পাশে এটাও 2A3 কিন্তু এটা ডিজাইনটা ওটা থেকে একটু আলাদা। এখানে নিচে কি করা হয়েছে ভাই? ডিজাইনটা আলাদা। এটা প্রাইস হলো 35300 টাকা। 35300 টাকা। দেখেন সুন্দর কিন্তু দেখতে কিন্তু চমৎকার লাগছে এটা। এবং এই ফ্রিজগুলো দুটোটাই কিন্তু নরমাল এবং ডিপ সমান। নরমাল এবং ডিপ সমান থাকবে। আচ্ছা এটা কেমন দিবেন দাম ভাই? এটা প্রাইস হলো 35300 টাকা। ওই প্রাইস থেকে 20% ছাড় হবে। আচ্ছা বন্ধুরা আমরা কিন্তু এখানে এগুলো সবই নতুন আসছে না ভাই? এগুলো সবই নতুন। আমরা কিন্তু এখানে দেখেন অনেক ধরনের ফ্রিজ কত জিনিস দেখিয়েছে, যারা দেখেন না দেখে নেবেন মুস্কান ইলেকট্রনিক থেকে। এটা মডেল নাম্বার কত ভাই? এটা 1F3। 1F3 এটা কেমন দামে দিচ্ছেন ভাই? এটা বর্তমান প্রাইস 32000। 32000 টাকা। 32000 টাকাতে 20% ছাড় কত টাকা কমতে পারে ভাই? ওই মিনিমাম 5-7,000 টাকা কমবে না? যাই আসে তাই কমবে। 6400 টাকা কমবে। তার পাশেরটা এটাও 1F3 আর একটা কালার আছে ভিন্নটা, তাই না? প্রাইস 32000 টাকা। এটাও 20% ডিসকাউন্ট আপনি 6400 টাকা কমে আসবে। পাশেরটা ভাই
এটাও 1F3 এবং এটাও 1F3 প্লাস এটার মডেলটা আবার একটু আলাদা। এর আগে যে তিনটা দেখলেন এর থেকে একটু আলাদা এটা মডেল, এবং এটা মার্কেট প্রাইসটাও একটু বেশি। এটা মার্কেট প্রাইসটা আবার আপনার 32,500 টাকা। 32,500 টাকা, দেখেন অনেক চমৎকার, এটা সুন্দর। বন্ধুরা আমরা কিন্তু অনেক ধরনের ফ্রিজ আইটেম রয়েছে, যখন দোকানে আসবেন কি মোবাইল নাম্বারে আপনাদের ইমো নাম্বারে ফোন করলে প্রত্যেকটা ফ্রিজ দেখাতে পারবেন না, ফ্রিজ দেখাতে পারবেন কিংবা কালারও দেখাতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালার এসেছে। আচ্ছা দেখেন এটা কি ভাই কেমন ভাই? এটা মাই লাইফ, এটা হলো মাই লাইফের একটা ছোট ফ্রিজ। দেখেন খুবই চমৎকার সেফটি। এটা কেমন হবে ভাই? ছোট ডিপ, নিচেরটা হলো নরমাল। এটা প্রাইস মাত্র 26,000 টাকা। 26,000 টাকা। এটাতে কেমন ছাড় পড়তেছে? এটা 20% ছাড় দিচ্ছেন? এটা তো এক কালার তো 20% তো হয় না, কিন্তু এটা তো কাস্টমারের জন্য ভালো ছাড় থাকবে। ভালো ছাড় থাকবে। দেখেন অনেক এটা হিডেন রাখা হলো, আসলে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, শেষ করে দিলাম ভাই। ধন্যবাদ রুবেল ভাই। বন্ধুরা আমরা কিন্তু অনেক ধরনের ফ্রিজ আইটেম কতগুলো দেখেছি, আজকে নতুন যেগুলো এসেছে সেগুলো দেখে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।